হ্যালো বন্ধুরা, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন কম্পিউটার সলিউশন বাই অরিজিৎ। তো আজ আমাদের কাছে এই তোশিবা কোম্পানির এই ল্যাপটপটা আছে, যার হার্ড ডিস্কটা খারাপ হয়ে গেছে। তো কম্পিউটারের জন্য অনেক স্লো হয়ে গেছে বা খুলতে কাজ করতে প্রবলেম হচ্ছে। তো আজ আমি এই কম্পিউটারের হার্ড ডিস্কটাকে চেঞ্জ করে এর জায়গায় এসএসডি লাগিয়ে দেবো। তো কিভাবে সেটা করব সেটা আজকে আপনাদের দেখাবো। তো এই এসএসডিটা লাগানোর জন্য প্রথমে ল্যাপটপটাকে উল্টে নেব। আচ্ছা, তার আগে দেখিয়ে দিই এই এসএসডিটা আমি লাগানো হবে। তো এই হচ্ছে এসএসডি, এটা আমি এখানে লাগাবো। তো এর জন্য ল্যাপটপটাকে উল্টো দিক করে এর যে স্ক্রুটা আছে এখানে, তো এই স্ক্রুটাকে ফার্স্টে স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নেব। তো খোলার পর এইভাবে এটা খুলে আসবে। এরপর এখানে হার্ড ডিস্কটাকে দেখতে পাচ্ছেন, যেটা খারাপ হয়ে গেছে। এই হলো ল্যাপটপের হার্ড ডিস্ক। তো এটা খারাপ হয়ে গেছে, এটাকে খোলার জন্য আমরা জাস্ট এখানটা চাপ দেব। তো এর কানেক্টার থেকে এটা খুলে আসবে। এবার এটাকে আস্তে করে তুলে নেব। তো হার্ড ডিস্কটা এর কেসিংয়ের মধ্যে পড়ানো আছে, তাই কেসিংয়ের চারিদিকে দেখুন স্ক্রু স্ক্রু লাগানো আছে। তো এই স্ক্রুগুলোকে খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা, এবং এই সাইডেও দুটো স্ক্রু লাগানো আছে কেসিংয়ের মধ্যে। এটা হার্ড ডিস্ক কেসিংয়ের মধ্যে লাগানো আছে। তো ফার্স্টে এই স্ক্রুগুলোকে খুললে তারপর হার্ড ডিস্কটাকে বার করতে হবে। তো এই হার্ড ডিস্কটাকে বার করার পর এই কেসিংয়েই আমাদের ওই এসএসডিটাকে লাগিয়ে দিতে হবে। তো আমরা ফার্স্টে স্ক্রুটাকে খুলে নিচ্ছি, চারটে স্ক্রুকে খুলে নিচ্ছি। তো এইভাবে কেসিং থেকে স্ক্রুগুলোকে খুলে নেব ফার্স্টে। চার সাইড থেকে চারটে স্ক্রু খুলে নেব। আপনারা চাইলে হার্ড ডিস্কটাকে রেখে দিয়ে আপনি যেখানে ডিভিডি রাইটার লাগানো হয় সেই ডিভিডি রাইটারের জায়গাও আপনি এসএসডি লাগাতে পারেন। তো আমি এক্ষেত্রে হার্ড ডিস্কটা যেহেতু আমাদের খারাপ আছে, তো হার্ড ডিস্কের জায়গায় এসএসডি লাগাবো। তো এই এসএসডিটাকে ফার্স্টে আমি আনবক্সিং করে নিচ্ছি। তো এইভাবে আমাদের এসএসডিটাকে বার করলাম, যেটা এখন হার্ড ডিস্কের জায়গায় লাগাবো। তো এই হলো আমাদের এসএসডি। তো এসএসডিটাকে দেখতেও অনেকটা ল্যাপটপ হার্ড ডিস্কের মতোই হয়, তবে হার্ড ডিস্কের থেকে অনেক হালকা হয় এবং অনেক ফাস্ট হয়। অনেক ফাস্ট কাজ করে হার্ড ডিস্কের থেকে, এবং দেখতে ওয়েটে অনেক হালকা হয়। তো এবার এই এসএসডিটাকে এই কেসিংয়ের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। তো লাগানোর সময় দেখতে হবে যে কানেক্টারের মুখটা যেন ঠিক দিকে থাকে। তো দেখুন এইভাবে এসএসডিটাকে এইভাবে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কানেক্টারের মুখ ঠিকঠাক আছে, এবং স্ক্রুগুলো যেভাবে খুলেছিলাম সেইভাবে স্ক্রুগুলো হার্ড ডিস্কের সাথে লাগিয়ে দেবো। এই চারদিকে চারটে স্ক্রু লাগিয়ে দেবো। তো এটা আপাতত রাখলাম। এরপর আপনারা চাইলে এই যে দেখছেন ক্যাডি, আপনারা যেই ক্যাডির মধ্যে হার্ড ডিস্ক এসএসডিটাকে লাগিয়ে যেখানে ডিভিডি রাইটার লাগানো হয় সেই ডিভিডি রাইটারের জায়গায় এটাকে লাগিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন, এবং আপনি এসএসডিটাতে ওএস ইনস্টল করে রাখতে পারবেন। তো এই ক্যাডিটাকে দেখতে অনেকটা ডিভিডি রাইটারের মতো দেখতে হয়। তো ডিভিডি রাইটারটা ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি। ক্যাডিটাকে এখানে রাখলাম। এরপর ডিভিডি রাইটারটা এইভাবে টানলে খুলে আসবে। তো এই দেখছেন ডিভিডি রাইটার। তো এখন তো ডিভিডি রাইটার অতটা চল নেই, সেক্ষেত্রে আপনি ডিভিডি রাইটারটা খুলে সেক্ষেত্রে ক্যাডির মধ্যে এসএসডিটা ইনস্টল করে লাগাতে পারেন। তো ডিভিডি রাইটারটা আবার লাগিয়ে দিচ্ছি এখানে, কেন কি আমরা যেখানে হার্ড ডিস্ক লাগানো হয় হার্ড ডিস্কের জায়গায় এটা রিপ্লেস করব। হার্ড ডিস্কটা যেহেতু আমার খারাপ হয়ে গেছে, ওটাকে আর লাগিয়ে রাখবো না। তো আমি নাটগুলোকে আবার টাইট দিয়ে দিচ্ছি।
তো চারধারে 4টে নাট আমি টাইট দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যেভাবে খুলেছিলাম সেইভাবেই আবার চারদিকে 4টে নাট লাগিয়ে দিতে হবে। তো নাট লাগানো হয়ে গেলে এইভাবে জাস্ট এটাকে বসিয়ে দিয়ে সামনের দিকে কানেক্টারের দিকে একটু চাপ দিলেই কানেক্টারের সাথে এটা লেগে যাবে। এরপর আবার এই যে ব্যাক কভারটা আছে এটাকে ল্যাপটপের এইখানে ঘাটে জাস্ট বসিয়ে নেবো, বসিয়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। তো এটা ঘাটে এঁটে যাবে। এরপর এটা লেগে যাওয়ার পর এদিকে যে স্ক্রুটা আছে এটাকে টাইট দিয়ে দিতে হবে। তো আমাদের ভালোভাবে লেগে গেছে। তো এরপর স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে টাইট দিয়ে দিতে হবে নাটটাকে। তো আমরা স্ক্রুড্রাইভারটা নিয়ে এটাকে টাইট দিয়ে দিচ্ছি। তো যেভাবে আমরা এটা খুলেছিলাম সেভাবে এটাকে লাগিয়ে নিয়ে আবার এটাকে টাইট দিয়ে দেওয়া হচ্ছে। এরপর ল্যাপটপটাকে আমরা সোজা করে নিয়ে এবার পালা হচ্ছে ফরম্যাট করার। কেন কি আমরা যেহেতু নতুন হার্ড ডিস্ক বা এসএসডি লাগালে ফরম্যাট করে নিতে হয়, কেন কি ওর মধ্যে উইন্ডোজ 10 বলুন 7 বলুন ওএস ইনস্টল থাকে না। তো এবার আমাদের ওএসটাকে ইনস্টল করে নিতে হবে। তো ওএস ইনস্টল করার জন্য আপনার কাছে বুটেবল পেন ড্রাইভ বা বুটেবল সিডি থাকতে হবে। তো আমার কাছে এখন বুটেবল পেন ড্রাইভ আছে, তো আমি এটাকে পাওয়ার অন করে নিলাম এবং আমার কাছে দেখছেন এই যে পেন ড্রাইভ, এর মধ্যে উইন্ডোজ 10 লোড করা আছে। তো এই বুটেবল পেন ড্রাইভটাকে আমরা এখানে ইনসার্ট করে দেবো ইউএসবি পোর্টে। এরপর পাওয়ার বাটনটা অন করে আমরা F2 কি প্রেস করব। তো তোশিবার ক্ষেত্রে F2 কি প্রেস করতে হয়। তো আমরা পাওয়ার বাটনটা অন করে F2 প্রেস করলেই বায়োস সেটিংস চলে আসবে। তো এরপর অ্যারো কি দিয়ে আমরা বুট যে অপশানটা দেখতে পাচ্ছেন সেই বুট অপশানে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফার্স্ট বুট আছে সেটা স্যান্ডিস্ক মানে আমার পেন ড্রাইভটা ইউএসবি পেন ড্রাইভটা শো করছে এবং সেকেন্ড যেটা আছে সেটা এসএসডি 120 GB লেখা আছে। তো আমাদের এসএসডিটা সাকসেসফুলি ইনস্টল হয়েছে এবং এটাকে শো করছে। তো এবার এই কনফিগারেশনটাকে সেভ রাখার জন্য F10 প্রেস করতে হবে এবং এন্টার প্রেস করতে হবে। তাহলে আমাদের এই কনফিগারেশনটা সেভ হবে এবং প্রথমে আমাদের ইউএসবি দিয়ে বুট নেবে এবং আমাদের এসএসডিতে ইনস্টল হবে। তো আমাদের বুট নেওয়া শুরু হয়ে গেছে। আমার পেন ড্রাইভ থেকে উইন্ডোজ 10 বুট নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার প্রসেসিং শুরু হয়েছে। তো এটাকে নেক্সট করে এগিয়ে যেতে হবে। এটাকে নেক্সট করে দিলাম। এরপর ইনস্টল নাওতে ক্লিক করতে হবে। করার পর দেখতেই পাচ্ছেন সেটআপ ইজ স্টার্টিং লেখা আসছে। তো একটু ফরম্যাট করতে টাইম লাগে। তো আমি পুরো প্রসেসটা দেখাবো না, শুধু এখানে পার্টিশন করাটা দেখিয়ে দেবো। কেন কি আমার আগে একটা ভিডিও দেখানো আছে কীভাবে উইন্ডোজ ফরম্যাট করতে হয় এবং ওএস ইনস্টল করতে হয়, এটা আমাদের দেখানো আছে। তো এসএসডিটাকে কীভাবে পার্টিশন করব সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ওএস ইনস্টল করার জন্য 100 GB রাখবো, সেইভাবে পার্টিশন করব এবং বাকি যে জায়গাটা থাকবে সেটা অল্প একটু জায়গা রেখে দেবো যাতে ইম্পর্টেন্স কিছু ফাইল জাস্ট সেভ করার জন্য। তো আমরা এই কনফিগারেশনটা রাখছি। তো ওকে করলেই দেখবেন সিস্টেম রিজার্ভের জন্য কিছু এমবি পড়ে রয়েছে এবং আমরা যেখানে ওএস ইনস্টল করব সেটা 100 GB হয়ে গেছে এবং কিছু পার্টিশন আমরা 11 GBর মতো ফাইল করার জন্য রেখেছি এবং নেক্সট বাটনে ক্লিক করলাম ওএসটা ইনস্টল করার জন্য। তো আমরা যদি ফরম্যাট পুরোটা দেখতে চান তো আগের ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।